হ্যালো ফ্রেন্ডস, আমি সুকান্ত। আর আজকে সুকান্ত এক্সক্লুসিভে আমি দেখাবো অনর 9N ফোনটির আনবক্সিং এবং মেন এক্সট্রা ফিচার। তো মেন এক্সট্রা ফিচারের মধ্যে যেটা আমি দেখলাম, তো ফুল ভিউ ডিসপ্লে উইথ নচ ডিসপ্লে, মানে পুরোটাই ডিসপ্লে, খাঁজ কাটা ডিসপ্লেকে নচ ডিসপ্লে বলা হয়। তো আমি দেখাচ্ছি পরে। আর 2D 2.5D গ্লাস রয়েছে সামনে, আর পিছনে গ্লাস এফেক্ট, মিরর এফেক্ট খুবই সুন্দর। পার্সোনালি আই লাইক। আর মেইন যে ফিচারটি আমার ভালো লেগেছে, আমি অন্য কোনো ফোনে সাধারণত দেখিনি, সেটা হলো পার্টি মোড। সেটা হলো যে অনার 9 ফোনটি থেকে আমি আদার্স 6টি ডিভাইস কানেক্ট করতে পারবো, মানে অন্য কোনো ফোন হতে পারে বা আদার কোনো মিউজিক সিস্টেম, ব্লুটুথের মাধ্যমে আমি 6টি ডিভাইসকে অ্যাট এ টাইম কানেক্ট করতে পারবো। দ্যাট ইজ কল্ড পার্টি মোড। এছাড়া তো ফেস লক, র্যাম, অক্টোবর প্রসেসর, 4GB 64GB তো রয়েছে, যা যা থাকে এভরিথিং হ্যাজ অ্যান্ড অন দ্যাট ফোন। অ্যান্ড বেসিক্যালি নেক্সট স্টেপচার তো বলে দিলাম, তো আর কথা নয়, চলো আনবক্সিং করি আর দেখে নিই ফোনটা, এবং তোমরাও দেখো তোমাদেরও কেমন লাগে। পার্সোনালি আমি খুব এক্সাইটেড বক্সটি ওপেন করার জন্য, কিন্তু এটা মনে রাখতে হবে যে উত্তেজনার বশে যেন কোনো ভুল না করি, অর্থাৎ সিল খোলা পার্সেল কোনো মতেই আমরা গ্রহণ করব না। তাই আমি দেখে নিচ্ছি প্রথমে যে প্যাকেটটি সর্বত্র ভালো করে সিল করা আছে কি না। তো ইয়েস, এখানে আমি দেখে নিলাম, এবং আমি ভালো করেই দেখে নিলাম যে এখানে পুরো সিলটা করাই রয়েছে। ভেরি গুড। তো সবার প্রথমে আমি সিল ওপেন করব। এটুকু ছিঁড়ে গেলেও ক্ষতি নেই। নো প্রবলেম। ইয়েস, আপাতত আমি দেখতে পাচ্ছি এর মধ্যে ফোনটাই রয়েছে। যতক্ষণ না ফোনটাকে আমি দেখছি বাইরে বার করে, ততক্ষণ আমি বিশ্বাসই করতে পারছি না। তো বিল, চলো ফোন বক্সটাকে ওপেন করি। ইটস অনার 9N, আমার প্রিয় ফোনগুলির মধ্যে একটি। ফিচারগুলো এখানে দেওয়াই আছে, আমি পরে আগেই বলেছি, তবু আমি একবার জাস্ট বলে দিচ্ছি। স্পেশাল বৈশিষ্ট্য যেটা রয়েছে সেটা হলো ফুল ভিউ ডিসপ্লে উইথ নচ ডিসপ্লে। আমি দেখে নিচ্ছি সিল একদম পারফেক্টলি করা আছে এখানে, তাই আমার কোনো অবিশ্বাসের জায়গায় রইল না। চলো ফোন বক্স ওপেন করি। খুব ভালো মতো ওয়াটারপ্রুফ করা আছে, যাতে একটু বৃষ্টি বা জল পড়লে যাতে বক্সের মধ্যে জল না যায়। Yeah, this is Honor 9N ফোনই রয়েছে অ্যাজ ইউজুয়াল। গ্লাস প্যাক, সত্যি অসাধারণ দেখতে।
আমি এটুকু বলতেই পারি, যে দেখবে এটি পছন্দ করতে বাধ্য হবে। বিশেষ করে ব্যাক ইজ স্পেকটাকুলার অ্যান্ড খুবই সুন্দর দেখাচ্ছে। ওকে, ফোনটা রাখলাম। ব্যাকে গ্লাস থাকায় স্লিপ করছে। সো এখানে পিন রাখা আছে, ইউজার গাইড, একটি ব্যাক কভার, ট্রান্সপারেন্ট, এটি কোম্পানি দিয়েই দিয়েছে, অ্যান্ড চার্জার উইথ ডাটা কেবল। সো সবই আছে, আমি দেখে নিলাম। এরপর আমায় যেটা চেক করতে হবে ফোনটি ঠিক রয়েছে কিনা। ঠিক না থাকলে অবভিয়াসলি রিটার্ন করে দেবো। পিন, তো লেটস গো, ফোনটা অন করি। এখনো পর্যন্ত সুন্দর এবং ঠিকঠাকই রয়েছে। দেখো, নচ ডিসপ্লে মানে ক্যামেরা এবং সেন্সার বাদে, ফ্ল্যাশ বাদে যেটুকু জায়গা উপরে রয়েছে সেটুকুর মধ্যেও যে স্ক্রিনটা দেখা যাচ্ছে, এটাকে নচ ডিসপ্লে বলা হয়, মানে খাঁজকারা ডিসপ্লে, যেটা রিসেন্টলি লঞ্চ করেছে বিভিন্ন ফোনে। এবং আমার মনে হয় যেটুকু আমি দেখেছি তাতে অনরের এই ফোনটি সব থেকে কম দামে নচ ডিসপ্লে দিচ্ছে। এখন আমি চার্জার টেস্ট করব, চার্জিং পোর্ট ঠিক আছে কিনা। আমি চার্জার প্লাগে ইন করিয়েছি। ওয়াও, চার্জিং পোর্টও ঠিক আছে।